আসসালামু আলাইকুম। ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মুবারক। আজকে এমনিতেই কোভিড-19 করোনা ভাইরাসে অনেক মানুষই টায়ার্ড হয়ে গিয়েছে। তো সবাই কি করবে বুঝছে না, অনেক কিছু করতে পারছে না। তারপর তার জন্য কেউ কেউ আবার ইউটিউবে জয়েন করছে। আজকে আমি তার জন্য জয়েন করলাম সেই দিন। আচ্ছা, তো তাহলে আজকে আমি করব স্লাইম বানানো, তো স্লাইম দিয়ে খেলানো দেখাবো। আচ্ছা, শুরু করি। এটা একটা স্লাইম। তো আমি এটা খেলা শুরু করছি। দাঁড়ান, আমি দেখাচ্ছি। স্টিক বাবল আরেকটু বড় করে নিই। স্লাইম দিয়ে বাবল বানানো অনেক সহজ। এটা আমার খুব ভালো লাগে। দেখেছেন অনেকেই। দাঁড়ান, এটা দিয়ে এবিসিডি বানানো যায়। দেখাই।
সবাই। আবার অন্য চ্যানেলে দেখা হবে।